আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার অ্যান্টি স্নোরিং ডিভাইস। ঘুমের ঘোরে আপনারা যারা নাক ডাকেন তাদের জন্য এটি একটি ডিভাইস। এই ডিভাইসটি আপনি যদি নাকে দিয়ে ঘুমান তাহলে আপনার সেই বিকট একটা শব্দ নাকের সেই শব্দটাকে এই অ্যান্টি স্নোরিং ডিভাইসটি সাইলেন্ট করে দিবে। সেই দিনের জন্য সাইলেন্ট করবে যেদিন আপনি নাকে দিয়ে ঘুমাবেন। নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করার জন্য এটা একটা সাইলেন্সার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাবার আছে। এই রাবারটি দুই নাকের ফুটাতে ঢুকায় ঘুমাবেন। ঘুমালে হবে কি, সামনের দিক থেকে বাতাস যাবে ফুসফুসে এবং এই দিক দিয়ে বের হবে, পিউরিফাই হয়ে বের হবে। এভাবেই কিন্তু নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে সেই দিনের জন্য যেদিন আপনি নাকে দিয়ে ঘুমাবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল পাবেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।